খুবই নির্মম একটি সত্য ঘটনা। রাজধানী গোপীবাগে যাত্রীবাহী বেনাপোল এক্সপ্রেস ট্রেনে আগুন লেগেছে। ট্রেনটি বেনাপোল থেকে ঢাকায় আসতে মাঝপথে অর্থাৎ গোপীবাগে ট্রেনের মধ্যে আগুন লেগে যায়। কিছু সংখ্যক লোক সেই ভয়ঙ্কর আগুন থেকে বাঁচতে পারেনি, সেখানেই জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। আবার কিছু যাত্রী সেই আগুনে লাগা চলন্ত ট্রেন থেকে লাফিয়ে পড়েও মারা গিয়েছে। ট্রেনটি থামার পর আগুনের ভয়াবহতা যেন আরো বেড়ে গিয়েছে। আশেপাশের লোকজন তখন দৌড়ে সেই আগুনে লাগা ট্রেনের কাছে যায়। অনেক মানুষকে তারা আহত অবস্থায় উদ্ধার করতে সক্ষম হয়েছে, কিন্তু অনেকেই তখন সকলের সামনে চিৎকার করতে করতে আগুনে পুড়ে মারা গিয়েছে। তারপর একজন লোক তখন জানালা দিয়ে 2 হাত এবং মাথা বের করে দিয়ে চিৎকার করতেছিল। সকলে দৌড়ে তার কাছে যায় এবং সেই জ্বলন্ত ট্রেন থেকে তাকে বের করার চেষ্টা করে। তখন সেই লোকটি কান্না করতেছিল আর বলতেছিল তার স্ত্রী এবং তার ছোট্ট বাচ্চা ফুটফুটে মেয়েটি তার চোখের সামনে আগুনে পুড়ে মারা গিয়েছে। তার 2 পা তখন আগুনে পুড়তেছিল। তখন সে তার নিজের কথা ভাবেনি, তখন সে কান্না করে করে বলতেছিল তার স্ত্রীর কথা এবং তার ছোট্ট ফুটফুটে বাচ্চা মেয়েটির কথা। সে চাইলেই বাঁচতে পারত, কিন্তু তার চোখের সামনে তার স্ত্রী এবং ছোট মেয়েটিকে আগুনে পুড়তে দেখে তার বাঁচার ইচ্ছাও মরে গিয়েছিল, যার কারণে তার বাঁচার বয়ে থাকা সত্ত্বেও সে বাঁচতে চায়নি। সকলের সামনে ট্রেনের জানালা দিয়ে 2 হাত এবং মাথা বের করে দিয়ে তার বউ এবং বাচ্চার জন্য কান্না করতে করতে সেখানে আগুনে পুড়ে মারা যায়। আর এই দৃশ্য দেখে সেখানে উপস্থিত কোনো মানুষই নিজেদের চোখের পানি ধরে রাখতে পারেনি। পুরুষের ভালোবাসা আর বাবার ভালোবাসা আসলেই অনেক অদ্ভুত। আর গাইস, তোমাদের উদ্দেশ্যেই বলতেছি, আমার ক্রাইম স্টোরির ভিডিওগুলা আমার নতুন ইউটিউব চ্যানেলে আসবে, আর আমার ইউটিউব চ্যানেল টিকটকের প্রোফাইলে অ্যাড করে দেওয়া আছে। আর তোমাদের রিকোয়েস্টের 83 ডেজ ইন হেলের ভিডিও কালকেই আমার ইউটিউব চ্যানেলে আসবে। সো যাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভুলো না তোমরা যা ফেলে